হ্যালো ভাই ব্রাদার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে ভাই এরকম একজন মেশিনকে তোমাদের সাথে আসলে ভাই পরিচয় করে দেবো। পরিচয় করার কিছু নাই ভাই, তারপরও কি বলবো ভাই, এরকম আসলে মেশিন ভাই, কিছু বলার নাই ভাই। ঠিক আছে, তার গেম প্লে দেখো, তারপর বলবা আসলে উনি কি। ঠিক আছে, তো বাংলাদেশে এরকম একজন প্লেয়ার আছে ভাই, কি বলবো। তো হেডশট ভাই, কত কাছের থেকে হেডশট মেরে দেয়। নূর এফ ভাই, ওপি ওয়ান ট্যাপ ছাড়া কোনো কথা নেই ভাই। কত কাছের থেকে ভাই হেডশট। তিনি মনে হয় মোবাইল প্লেয়ার, তাই না? মোবাইল প্লেয়ারই তো মনে হইতেছে ভাই। জাম হেডশট ভাই, মেশিন ভাই। ভাই কি বলবো ভাই, মেশিন, পুরাই মেশিন। ওয়ান ট্যাপ মেশিন ভাই, এত কাছ থেকে কেমনে ভাই হেডশট? ও ভাই, কি ভাই, কিভাবে, কি কি ভাই, কিছু বলার ভাষা নেই। হেডশট ভাই, হেডশট হেডশট ভাই সাব, হেডশট ভাই, কি বলবো ভাই, কেমনে ভাই, এটা কেমনে সম্ভব ভাই? ওয়ান ট্যাপ আসলে ভাই, এগুলো তো স্কোয়াড খাওয়ার কোনো ব্যাপারই না বাইরের সামনে। হেডশট কেমনে ভাই, যেমনে মারে এমনি হেডশট ভাই সাব। আচ্ছা, আরেকটা গেম প্লে ভিডিও করি আর কি, দেখতেছি এটা শেষ মনে হয়। আরেকটা গেম প্লে দেখতেছি, দাঁড়াও। শুরু করছে, ও ভাই হেডশট, ফার্স্টে হেডশট ভাই, ওয়ান ট্যাপ ছাড়া কোনো কথাই নাই। ঠিক আছে, ও ভাই সাব, ও আর ইউ million players in this expect ভাই সাব, ভাই আসলে ভাই কি বলবো ভাই, একটা চিজ ভাই, চিজ। দেখি তারপর, ও ভাই হেডশট এত কাছ থেকে ভাই কেমনে হেডশট মারে, এত কাছ থেকে ভাই কেমনে কেমনে সম্ভব ভাই হেডশট। ইস ভাই, আসলে যদি খেলতে পারতাম, এভাবে যদি খেলতে পারতাম, কি বলবো ভাই। হেডশট, ও ভাই সাব, লাইফ। এ ভাই, নিজের লাইফ নেই আর একজনের মারতে যায় ভাই সাব। ওয়ান ট্যাপ, ও ভাই সাব, কি ভাই, এগুলো খেলা দেখার পর তো ভাই আর সহ্য হইতেছে না ভাই। ওয়ান ট্যাপ ভাই সাব, কি বলবো ভাই, এখন বলেন ভাই, কি বলবো। মনে তো হইতেছে মোবাইল প্লেয়ার এরকম ভাই, এরকম খাতারনাক। হেডশট ভাই, কোনো কথা নাই। হেডশট, তো ভাই সাব কি বলবো ভাই। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা, গুড বাই।